তুরস্ক সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় সোমবারের শক্তিশালী ভূমিকম্পের উৎপত্তিস্থল ভূতাত্ত্বিকভাবে অস্থিতিশীল এক অঞ্চলে। এখানে রয়েছে পূর্ব অ্যানাতোলিয়ান ফল্ট। তুরস্কের দক্ষিণ পূর্ব সীমান্তের দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পশ্চিম বরাবর এই ফল্টের অবস্থান। পূর্ব অ্যানাতোলিয়ান ফল্টকে বিপজ্জনক বলে আগেই সতর্ক করেছিলেন বিজ্ঞানীরা। তুরস্ক ও সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় শক্তিশালী ভূমিকম্পে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই দেশ। তুরস্ক ও সিরিয়া ছাড়াও আশেপাশের দেশগুলো এই ভূমিকম্পে কেঁপে উঠেছে। এটা এত শক্তিশালী ছিল যে ভূমিকম্প টের পাওয়া গেছে উত্তর আমেরিকার দ্বীপদেশ গ্রিনল্যান্ডেও। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল সিরিয়ার সীমান্তবর্তী তুরস্কের গাজিয়ান্তেপ শহরের কাছে। ভূপ্রাকৃতিক কারণে অঞ্চলটি যে বিপজ্জনক তা অনেক আগে থেকেই বলে আসছিলেন বিজ্ঞানীরা। কোন স্থানে ভূকম্পনের জন্য ফল্ট লাইনের বড় ভূমিকা রয়েছে। ভূত্বকের নিচে থাকা বিশাল খণ্ডকে টেকটনিক প্লেট বলা হয়, আর দুটি টেকটনিক প্লেটের মাঝে থাকা ফাটলকে বলা হয় ফল্ট লাইন। পূর্ব আনাতোলিয়ান ফল্টের অবস্থান আরাবিয়ান প্লেট ও আনাতোলিয়ান প্লেটের মাঝে। ফল্ট লাইন দিয়ে দুই প্লেটের সংঘর্ষ হলে ভূমিকম্প হয়। পূর্ব আনাতোলিয়ান ফল্টকে বহু আগে থেকেই বিপজ্জনক উল্লেখ করে সতর্ক করে আসছিলেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। যদিও গত 100 বছরের বেশি সময়ে সেটি তেমন সক্রিয় হয়নি, তবে তুরস্কের ইতিহাসে ভয়াবহ বেশ কয়েকটি ভূমিকম্পের জন্য দায়ী এই পূর্ব আনাতোলিয়ান ফল্ট। বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর একটি তুরস্ক। পূর্ব আনাতোলিয়ান ফল্ট ছাড়াও তুরস্কের উত্তরে নর্থ আনাতোলিয়ান ফল্ট নামে আরেকটি ফল্ট রয়েছে। শেখ সালাম, ডেস্ক রিপোর্ট, ATN নিউজ।